আজ আমি আপনাদের দেখিয়ে দিব মূলত লিনাক্স ফোনগুলোতে কিভাবে চাইলেই আপনি যে কোনো গান, আপনার কলার টিউন বা যে কোনো পছন্দের গান কিভাবে রিংটোন হিসেবে অ্যাড করবেন সেটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তার আগে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি কোনো গান কি আপনার ফোনের রিংটোন হিসেবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে। সেটা হচ্ছে আপনার একটা মেমোরি কার্ড লাগিয়ে সেই গানটাকে মেমোরি কার্ডে নিতে হবে। তারপর কিন্তু আপনি সেইখান থেকে গানটাকে সিলেক্ট করতে পারবেন। আর মেমোরি কার্ড না লাগিয়ে যদি গান সিলেক্ট করতে চান তাহলে কিন্তু পাবেন না। এই জন্য অবশ্যই আপনার ফোনে গানটাকে লোড করে নিতে হবে। এই জন্য আমাকে এখান থেকে প্রথমে মেনুতে যেতে হবে। যাওয়ার পর মেনুতে ক্লিক করার পর আমার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমাকে খুঁজে বের করতে হবে সেটিংস নামে যে অপশনটা রয়েছে সেই সেটিংস নামের অপশনটাকে। সেটিংস থেকে অপশনটাকে খুঁজে পাওয়ার পর আমি নিচে চলে যাব। এখান থেকে প্রোফাইলস নামে একটা অপশন রয়েছে, আমি সেই প্রোফাইলসে ক্লিক করে দিব। প্রোফাইলসে ক্লিক করার পর আমার সামনে নর্মাল নামে একটা অপশন চলে আসবে, নিচে লেখা আসবে অপশন অ্যাক্টিভেট ব্যাক। আমি সেই অপশনে ক্লিক করে দিব। তারপর একদম নিচে চলে যাব, সেটিংস নামে যে অপশনটা রয়েছে সেই সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে রিং সেটিংস, অ্যাডজাস্ট ভলিউম, রিং টাইপ অনেকগুলো অপশন শো করবে। আমি এখান থেকে রিং সেটিংসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার সামনে আরেকটা অপশন চলে আসবে। এখানে লেখা রয়েছে সিম ওয়ান কলিং। আমি যেহেতু সিম ওয়ান কলিংটা চেঞ্জ করবো সেই জন্য সিম ওয়ান কলিংটাকেই সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি সিম টু রিং সিলেক্ট করতে চান তাহলে করতে পারেন। এখান থেকে রয়েছে ফিক্সড রিংটোন অ্যান্ড মো রিংটোনস। ফিক্সড রিংটোন মানে আপনার ফোনে এগুলা ফিক্সড রিংটোন, এগুলা কখনোই চেঞ্জ হবে না, এগুলো ফোন থেকেই বেসিকভাবেই দেয়া। আপনি যদি এইখান থেকে মিউজিক অ্যাড করতে চান তাহলে এইখানে মোর রিংটোনস নামে যে অপশনটা রয়েছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি যে বলেছিলাম যে আপনি যদি কোনো গান কি আপনার মেমোরিতে আর কি লোড করে নেন সেই গানটাকে সিলেক্ট করে দিবেন। আমি আমার মেমোরিতে গান রেখেছি সেটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার গানটি অ্যাড হয়ে গেছে। এখন এখান থেকে আমি ডান করে দিব। ডান করে দেওয়ার পর আবার ডান করে দিব। ডান করে দেওয়ার পর অ্যাক্টিভেটে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ফোনের যে মিউজিক হিসেবে যে গানটাকে সেট করেছিলাম সেই গানটা কিন্তু রিংটোন হিসেবে অ্যাড হয়ে গেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।